सिंगल बेंचे निर्देशेर ओपर अंतर्बर्ती स्थगितादेश दिल डिविशन बेंच 573 जनेर वेतन बंध एबं चाकरी बातिलेर सिंगल बेंचेर जे निर्देश तार ओपर स्थगितादेश दिल डिविशन बेंच एई स्थगितादेश आगामी 7 दिन बहाल थाकबे सोमवार हबे फेर मामलार शुनानी आरो विस्तारित जानते सरासरि कथा बोलबो आमादेर प्रतिनिधि शौभिक मजुमदारेर संगे शौभिक शुरूतेई तो एटा जानते चाइबो एई जे एसएससी ते ग्रुप डी नियोग संक्रांत जे अभियोग सेखाने ठीक की निर्देश छिलो सिंगल बेंचेर एबं ताते स्टे अर्डार दिते गिये आजके डिविशन बेंच की बोललो देखो डिविशन बेंचर तरफ थे मूलत सिंगल बेंचर दूटी निर्देशर ओपर आज के अंतर्वर्ती स्थगितादेश देा हो प्रथमत तो तुम्हें जानो जे आज के जे अनुसंधान कमिटी छिलो सीबीआई ग्रुप डी दुर्नीति के अनुसंधान करार जन्य से ही अनुसंधान कमिटी के विचारपति अभिजीत गंगोपाध्याय खारिज कर दिए तार पाशापाशी मामलार अर्थात यही मामलार अनुसंधान भार एखन थेके सीबीआई के देा हलो निर्देश के चैलेंज कर सरकार तरफ थे तारा डिविशन बेंचे द्वारस्थ हन और डिविशन बेंच सीबीआई अनुसंधान ओपर ये निर्देश देा हो तार ओपर आगामी दो सप्ताह अंतर्वर्ती स्थगितादेश दिए पाशापाशी सिंगल बेंचे ग्रुप डिर जो मामला चल रही से ही मामलाते दो सप्ताह अंतर्वर्ती स्थगितादेश बहाल थाकबे एर पाशापाशी तुम्हें जो कथाटा बोलछिले जो 573 जन के सिंगल बेंचर तरफ थे बरखास्त करा तादेर चाकरी बातिल करा एक ही संगे बला प्रत्येक वेतन बंद करा हबे एदेर वेतन पुनरुद्ध उद्धार करार जो बंदोबस्त सेटाओ किन्तु करते हबे निर्देशिका देवा हयेछिलो सेई निर्देशिकार ओपरो आज के डिविशन बेंचर तरफ थेके एक सप्ताहेर जन्य अंतर्वर्ती स्थगितादेश देवा हयेछे आगामी सोमवार दुटी मामलार विचार पर्व कलकाता हाईकोर्टे एकसंगे हबे एबं सेखाने सिंगल बेंचर एई निर्देशिकार ओपर डिविशन बेंचर तरफे आर की की निर्देश देवा हय सेटा किन्तु सोमवार अनेकटा हलेओ स्पष्ट हबे एबं सेई समय मामलाकारीदेर पक्ष थेके सरकारेर पक्ष थेके स्कूल सार्विस कमिशनेर पक्ष थेके बा आर अन्यान्य की की बक्तव्य सामने उठे आसे सेटाई किन्तु एई मुहूर्ते देखार शुभ्रजित धन्यवाद शौभिक परेर खबरे चोख राखबो एलगिन रोडेर गेस्ट हाउसे स्वर्ण व्यवसायी के खून गतकाल रात 10:15 नागाद विक्टोरिया साउथ गेटे 25 लाख टाका मुक्तिपण नेय आततायी मुक्तिपण नेवार पर मृतेर परिवारेर सदस्यदेर अपेक्षा करते बले आततायी एमनटाय दाबी मृत स्वर्ण व्यवसायीर परिवारेर ठीक की घटेछे ठीक की घटना घटेछे तदन्ते की की तथ्य एखोनो पर्यन्त सामने उठे एसेछे मयूख ठाकुर चक्रवर्ती आमादेर प्रतिनिधि विस्तारितभावे तुले धरबेन मयूख देखो सुब्रजित प्रथमे तुम्हें जेटा जानाई जे बिकेल 4:00 थेके पोस्टमर्टम प्रक्रिया बा अटोपसी प्रक्रिया शुरू है किछुक्षण आगे अटोपसी शेष होयेछे अटोपसी शेषे मयना तदंतकारी चिकित्सकेरा पुलिश आधिकारिकदेर जेटा जानिएछेन जे स्ट्रैंगुलेशन बाय लिगेचर अर्थात श्वासरोध करे गलाय फाँस दिए ताके खुन करा हयेछे ई रत्न व्यवसायी के एबं पुलिश आधिकारिकरा प्रथम थेकेई जेटा सन्देह करछिलेन जे टेलिफोनेर तार पेचिए 66 बछर व्यवसायी के खुन करा हुए मयना तदंतर प्राथमिक रिपोर्टो किन्तु सेई इंगित ताते ही शिलमोहर दिल किछुक्षण आगे पोस्टमर्टम हो गए देह तार परिवार सदस्यदेर हाथे तुले नेवा हयेछे राते शेषकृत्येर प्रक्रिया परिवार सदस्यरा करबेन एखन दुटो प्रश्न जे एक मुक्तिपण नेवार आगेई कि ओई व्यवसायी के खुन करेछिलो आततायीरा এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তদন্তকারী আধিকারিকদের কাছে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইনপুটস এসে পৌঁছেছে তোমায় জানাই 6:40 লি রোডের বাড়িতে ব্যবসায়ী পৌঁছালো তারপরে 6:42 নাগাদ তিনি তার স্ত্রীকে বললেন পান খেতে যাচ্ছি পানের দোকানে 7:05 নাগাদ তাদের পরিবারের ল্যান্ডফোনে একটা ফোন আসে যে ফোনটা 7:25 অবধি চলে এবং এই 20 মিনিটের কনভারসেশন ওই আততায়ীর সঙ্গে পরিবারের সদস্যদের হয় যেখানে বলা হয় ভিক্টোরিয়া সাউথ গেটে আসার জন্য এবং এই ভিক্টোরিয়া সাউথ গেটে 25 লাখ টাকা মুক্তিপণ নিয়ে পরিবারের সদস্যরা যখন 10:15 সময় গিয়ে পৌঁছান তখন মিনিট চারেক দাঁড়ানোর পর একটা হলুদ ট্যাক্সিতে করে আততায়ীরা এসে 25 লাখ টাকা নিয়ে চলে যায় প্রশ্ন উঠছে এই আততায়ী 25 লাখ টাকা নেওয়ার পর আধ ঘন্টা অপেক্ষা করতে বলেছিল মৃতের পরিবারকে ব্যবসায়ীর পরিবারকে তার আধ ঘন্টা অপেক্ষা করার পর ভবানীপুর থানায় যখন যায় এবং পুলিশ আধিকারিকরা ওই ফোনের সূত্র ধরে গেস্ট হাউসে এসে দেখে যে ওই ব্যবসায়ীর দেহ পড়ে রয়েছে सिसिटीवी फुटेजे देखा जा गेछे जे रात 10:00 किछु आगे ओई व्यवसायी ওই যে 34-35 বছরের এক যুবক যে গেস্ট হাউসে ঢুকেছিল তাকে গেস্ট হাউস থেকে বেরোতে দেখা গেল মাঝে কিন্তু আর কেউ কারোর মুভমেন্ট সিসিটিভিতে পাওয়া যায়নি তার মানে মুক্তিপণের টাকা ওই আততায়ী কখন নিয়েছিল তার আগেই ওই ব্যবসায়ীকে সে খুন করে ফেলেছিল এরকমই কিছু গুরুত্বপূর্ণ ইনপুটস পুলিশের হাতে এসেছে পুলিশ আধিকারিকরা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে আততায়ী সম্ভবত এই ব্যবসায়ীর পূর্ব পরিচিত ছিল কারণ আততায়ী
ওই রিসর্টে গিয়ে বলেছিল আমার আঙ্কেল এসেছে এবং ওই ব্যবসায়ী তাতে কোনো প্রতিবাদ করেনি, ফলতে এই সমস্ত তথ্য প্রমাণ পুলিশ আধিকারিকরা খতিয়ে দেখছেন, অভিযুক্তের নাগাল পেলেই পুরো ছবিটা স্পষ্ট হবে। একেবারেই তাই, ধন্যবাদ ময়ূক। পরের খবরে চোখ রাখবো, উত্তরবঙ্গ সফরের দ্বিতীয় দিনে উত্তরকন্যায় আদিবাসী উন্নয়ন পর্ষদের বৈঠক মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও বৈঠকে দফতরের মন্ত্রী বুলুচিক বরাইক সহ সচিব আধিকারিকরা উপস্থিত ছিলেন। এই বৈঠকে আদিবাসী সম্প্রদায়ের নির্বাচিত জনপ্রতিনিধিদেরও আবেদন জানানো হয়। তাদের মধ্যে ছিলেন বিজেপির জনপ্রতিনিধিরাও। আদিবাসী উন্নয়ন পরিষদের এই বৈঠকে যোগ দেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। বিধানসভার বিজেপির মুখ্য সচেতক মনোজ টিগ্গাকেও আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে তিনি যেটা জানিয়েছেন যে কলকাতায় থাকার কারণে তিনি যেতে পারেননি। আদিবাসীদের জন্য সব কাজই আমরা করেছি এবং আদিবাসীদের সমাজ উন্নয়ন হোক, তারা আগে বাড়ুক, তাদের জমি হস্তান্তর বন্ধ করে দিয়েছি আমরা। আমরা আগামী 5 বছরে 20 লক্ষ ঘর আদিবাসীদের করে দেব এবং চা সুন্দরী থেকে শুরু করে কুরুক ভাষা থেকে শুরু করে অলচিকি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে রঘুনাথ মুর্মু বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিশ্বা মুন্ডা থেকে শুরু করে সমস্ত কাজই আমরা করেছি। কাজে নতুন করে মেম্বাররা খুব খুশি আছে, বাদ বাকি যা যা সাজেশন দিয়েছেন সেগুলো আবার নেক্সট মিটিং এর জন্য, তার আগে এগুলো করে দেওয়া হবে। মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু, যিনি আদিবাসী উন্নয়ন পরিষদের আজকের এই বৈঠকে আমন্ত্রিত ছিলেন এবং উপস্থিত ছিলেন, কি বললেন দেখুন। আমরা তো মিটিং এ যেতে চাই, সবাইকে বলে যাই না, মিটিং এ সমস্ত আমরাই তো বলছি যে মিটিং এ ডাকুন, আমরা উন্নয়নের মিটিং এ যেতে চাই। তো আমরা উন্নয়নের ক্ষেত্রে তো আমরা সবাই একসঙ্গে আমরা চাই, একসঙ্গে কাজ হোক, সবাই মিলে আমরা উন্নয়ন করি, বিশেষ করে আদিবাসী সমাজ পিছিয়ে যে অংশের মানুষগুলো যারা আছেন এই সমাজের, তো সেই মানুষগুলোর উন্নয়নের জন্য আমাদের কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো আছে রাজ্য সরকারের মাধ্যমে ইমপ্লিমেন্টেশন হয় সেটা যাতে সঠিকভাবে হয়, এটা তো আমাদের সবার কর্তব্য। কিন্তু এই নয় এখানে এই মিটিংয়ে এসে তারপরে আমি চলে গেলাম তৃণমূলে যাওয়ার জন্য, তা নয়। কিন্তু তৃণমূল তার কাজ করবে, আমি ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছি, ভারতীয় জনতা পার্টির সঙ্গে। বিধানসভায় বিজেপির মুখ্য সচেতক মনোজ টিগ্গা আজকের এই আদিবাসী উন্নয়ন পরিষদের বৈঠকে তিনিও আমন্ত্রিত ছিলেন কিন্তু ব্যক্তিগত কারণে উপস্থিত থাকতে পারেননি, কি বললেন দেখুন। ডাকা হয়েছে, আমিও ডাক পেয়েছি, বিসিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে চিঠি পেয়েছি, এজেন্ডাগুলো পেয়েছি, কিন্তু বিশেষ কারণে আমাকে কলকাতায় থাকতে হয়েছে। আমি একদিন আগে এসেছিলাম এখানে একটা ডাক্তার দেখানোর জন্য। আমাদের তরফ থেকে উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু এবং প্রাক্তন সাংসদ আলিপুরদুয়ার দশরথীর্কি ওনারা উপস্থিত ছিলেন এই মিটিংয়ে। যেটা টিএসসি ট্রাইবাল অ্যাডভাইজারি কমিটি আদিবাসীদের নিয়ে একটা কমিটি আছে সেখানে সরকারের, সে কমিটিতে যদি আদিবাসীদের উন্নয়নের নিয়ে তাদের কথা নিয়ে কোনো মিটিং হবে সেখানে আমাকে আদিবাসী প্রতিনিধি হিসাবে সেখানে অবশ্যই উপস্থিত থাকা দরকার। আর যেরকম এই সরকার পার্টি এবং সরকারকে এক করে গুলিয়ে দিয়েছে, আমরা কিন্তু দল এবং সরকারকে গুলিয়ে দিতে চাই না। সরকার সরকারের কাজ করবে, দলের কাজ করবে, সেটা আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব মোদিজি অমিত শাহজি দেখিয়ে দিয়েছেন যে দল দলের কাজ করবে, সরকার সরকারের কাজ করবে। বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিদের আজকের বৈঠকে আমন্ত্রণ প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি কি বললেন দেখব। দেখুন, এগুলো স্ট্র্যাটেজি করছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এখন শখ হয়েছে তিনি প্রধানমন্ত্রী হবেন। আর তার থেকেও বড় কথা হচ্ছে, ইতিহাসে আমরা মোহাম্মদ বিন তুগলকের কথা পড়েছি, তিনি কখন কি সিদ্ধান্ত নিতেন কেউ বুঝতে পারতেন না, তো আমরাও এখন বুঝতে পারছি না মডার্ন যুগে মডার্ন বিন তুগলক। চোখ রাখবো পরের খবরে, সিভিক শিক্ষাকর্মীদের কলেজে ঢুকিয়ে রেখেছে শাসক দল, তারাই বিক্ষোভ দেখিয়েছে। সোমবার হাজরায় আশুতোষ কলেজের সামনে বিক্ষোভ প্রসঙ্গে আক্রমণ শুভেন্দু অধিকারীর। শুভেন্দু ছোট নেতা, তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ দেখানোর প্রয়োজনই নেই, পাল্টা ফিরহাদ হাকিম। কর্মচারী যাদের পড়াশোনা নেই, বাবা মার নামও লিখতে পারবে না, এদেরকে তৃণমূল সব কলেজ আর ইউনিভার্সিটিতে ঢুকিয়ে রেখেছে। এদের বেতন 4,000 করে, বর্তমানও নেই ভবিষ্যৎ নেই, এটা হচ্ছে সিভিক শিক্ষাকর্মী। শুভেন্দু, যদি এখানে কি ডোর টু ডোর করেছে নাকি ভোটার লিস্ট নিয়ে মিলিয়েছে, এরা কারা? শুভেন্দু কি করে জানলো এরা কারা? আমি তো জানি না কারা, কারণ আমি জানি না যে শুভেন্দুকে এখানে আসবেই বা কেন, আর তাকে খায় না মাথায় দেয় তাও জানি না, শুভেন্দুকে চেনে কজন,
তাকে চেনে না, তাকে আনলেন্সের ইম্পর্টেন্স দেবে কেন? তৃণমূল বলে কি বলে জানতো, যারা না হলেও নয় যেন পুজোতে থাকে না, সেরকম রাজনীতিতে শুভেন্দুর এখন সেই অবস্থা। শুভেন্দু তেড়ে যাবে, বিক্ষোভকারীরা কারা আমরা কিছু জানি না, কারণ তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই যে শুভেন্দুর মতন একটা ছোটখাটো নেতাকে বিক্ষোভ করতে হবে, প্রায়োরিটি দেবে। গরু পাচার মামলার তদন্তে তৃণমূল সাংসদ দেবকে প্রায় 5 ঘন্টা জিজ্ঞাসাবাদ সিবিআই এর আধিকারিকদের। এনামুলকে চেনেন না, কোনোদিন কোনো আর্থিক লেনদেন হয়নি জানালেন অভিনেতা তৃণমূল সাংসদ দেব। বয়ান খতিয়ে দেখা হচ্ছে এমনটা খবর সিবিআই সূত্রে। অ্যাজ সাচ কিছুই হয়নি, আমাকে স্টেটমেন্ট দিতে বললো, আমি স্টেটমেন্টটা দিলাম এন্ড দ্যাটস ইট। না আমি কাউকে চিনি না, সেটাই আমি বললাম। আমি অনেস্টলি না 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 একদমই না। ইনফ্যাক্ট আমি একটাই কথা বলবো, কি আমি বেশি কিছু বলতে পারবো না। আমার স্টেটমেন্টটা নিয়েছে এবং আমি যত রকম ভাবে পারবো কোঅপারেশন করবো, সিম্পল অ্যাজ দ্যাট। আমাকে আর ডাকা হচ্ছে না, আমার মনে হয় আর ডাকা, আমি জানি না ডাকতেও পারে, বাট না সেটাও নেই। মানে আমার স্টেটমেন্ট একটা মানুষকে চিনি কি চিনি না সেটা নিয়ে আলোচনা হলো এবং আমি আমার স্টেটমেন্টটা রেকর্ড করলাম, এর চেয়ে বেশি আমি আর কিছু বলতে পারবো না। জঙ্গলমহলে ফের মাওবাদীদের নামে পোস্টার। শিলদায় ইএফআর ক্যাম্পে হামলার দিনে মন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে হুমকি দিয়ে পোস্টার পড়লো পশ্চিম মেদিনীপুরের শালবনিতে। আবেদন না মানলে খেলা হবে বলে দাবি পোস্টারে। খতিয়ে দেখা হচ্ছে পুরো বিষয়টি জানালেন এডিজি পশ্চিমাঞ্চল। মাওবাদীদের নাম করে টাকা তোলার অভিযোগে ঝাড়গ্রাম থেকে ধৃত 2, পুরো ভোটের আগে আতঙ্কিত শহরবাসী। সেই পোস্টারের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। জঙ্গলমহলে ফের মাওবাদীদের নামে পোস্টার। শিলদায় ইএফআর ক্যাম্পে হামলার দিনে মন্ত্রী শ্রীকান্ত মাহাতোকে হুমকি দিয়ে পোস্টার। ক্ষুদ্র ও কুটির শিল্প প্রতিমন্ত্রীর নামে পোস্টার পড়ল পশ্চিম মেদিনীপুরের শালবনিতে। আবেদন না মানলে খেলা হবে বলে দাবি করা হয়েছে এই পোস্টারে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানালেন এডিজি পশ্চিমাঞ্চল। মাওবাদীদের নাম করে টাকা তোলার অভিযোগে ঝাড়গ্রাম থেকে ধৃত 2, পুরো ভোটের আগে আতঙ্কিত শহরবাসী। শ্রীকান্ত মাহাতো কি বললেন আসুন একবার দেখি। আমি তো কোনো অমানবিক আচরণ করিনি আর কোনো কাউকে প্রতি মিথ্যা কেশ দিইনি কাউকে। আমার মনে হচ্ছে এটা মাওবাদীদের নয়, এটা মিথ্যা কেউ করেছে মাওবাদীর নাম করে, এটা আমার ধারণা। যাই না গরম আর এটা পুলিশ তদন্ত করে দেখবে, পুলিশেরই তদন্ত করা উচিত বা এটা লোকাল তদন্ত নিয়ে দেখবে, আমিও খোঁজ নিব যদি কিছু আমার জানা যায় আর কি। এডিজি পশ্চিমাঞ্চল কি বলছেন মাওবাদীদের নামে পড়া এই পোস্টার নিয়ে দেখুন। আমাদের সতর্কতা আছে, খুবই কড়া সতর্কতা আছে এবং কোনো খবর পেলেই আমরা ওর উপরে কাজ করে ওটা ডেভেলপ করি। এখন যদি আমরা বিগ পিকচারটা দেখি, জঙ্গল মহল অনেকটা পিস করেছে, ছোটখাটো যে ঘটনাগুলো এরকম কিছু কিছু আছে যে আগেকার রেমিনেন্টস বলতে পারে রয়ে গেছে, ওগুলো সব টাকল করা হচ্ছে। এবার কু অ্যাপে ফলো করুন এবিপি আনন্দ। আজকের প্রশ্ন ছিল বুধবার থেকে খুলছে প্রাথমিক উচ্চ প্রাথমিক স্কুল, 2 বছরের ঘাটতি কি মেটানো সম্ভব? দর্শকদের কি প্রতিক্রিয়া দেখব? অমিয় চট্টোপাধ্যায় বলছেন পাঠ্যসূচি সংক্ষিপ্ত করা প্রয়োজন। অতীশ চন্দ্র ভাওয়াল বলছেন শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা ও বাড়তি সময়ে আংশিক ঘাটতি মেটানো সম্ভব। আগামীকাল ইডেনে ভারত ওয়েস্ট ইন্ডিজ টি-20 ম্যাচ, তার আগে পুরোদমে প্র্যাকটিসে গোটা দল, ব্যাট হাতে নেটে নেমে পড়তে দেখা গেল বিরাট কোহলিকেও। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, নেট প্র্যাকটিসও পুরোদমে চলছে। এই নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি ব্রতদীপ ভট্টাচার্য। ব্রতদীপ, দেখো শুভ্রজিৎ, ওয়ান ডে সিরিজে হোয়াইট ওয়াশ করার পর আগামীকাল থেকে টি-20 সিরিজ শুরু হচ্ছে এবং সে কারণেই কিন্তু ইন্ডিয়া টিম এখন তাদের লক্ষ্য এই টি-20তে ওয়ান ডের মতন একইভাবে হোয়াইট ওয়াশ করা ওয়েস্ট ইন্ডিজ টিমকে। এবং এটি সকালবেলায় ইডেন গার্ডেন স্টেডিয়ামে ওয়েস্ট ইন্ডিজ টিম তারাও অনুশীলন করে গেছে এবং দুপুর থেকে এখানে ভারতীয় দল তারা অনুশীলন করছে। কিছুক্ষণ আগেই বিরাট কোহলি তাকে ব্যাট হাতে নেটে দেখা গেল প্র্যাকটিস করতে এবং তাছাড়া ঋষভ পান্ত সহ অন্যান্য যারা খেলোয়াড় রয়েছেন ভারতীয় টিমের প্রত্যেকেই এখানে কিন্তু অনুশীলনে ব্যস্ত এবং কোচ রাহুল দ্রাবিড় রয়েছেন। পাশাপাশি এটাও বলে রাখি কিছুক্ষণ পরেই বিসিসিআই প্রেসিডেন্ট সৌরভ গঙ্গোপাধ্যায় তারও আসার কথা আছে পিচ দেখতে। স্বাভাবিকভাবেই বুঝতে পারছে একটা হাই ভোল্টেজ ম্যাচ এবং সেই ম্যাচের আগে কোন রকম ত্রুটি রাখতে চাইছে না এবং দর্শক শূন্য স্টেডিয়ামেই কাল খেলা হবে। কিন্তু তার আগে সমস্ত চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি কি আছে তা দেখতে বিসিসিআই প্রেসিডেন্ট নিজে আসবেন। ধন্যবাদ। এই ম্যাচের যেটা